বর্ষাকাল এসে গেছে। বর্ষার সময় শিশুদের প্রতি বিশেষ নজর রাখুন, কারণ এই সময় যদি বাচ্চারা বৃষ্টির জলে ভেজে তাতে তাদের ঠান্ডা লেগে যাবে। ভেজা জামা কাপড়ে যেন বেশিক্ষণ না থাকে। খেয়াল রাখুন আউটডোর অ্যাক্টিভিটির থেকে ইনডোর অ্যাক্টিভিটি যেন বেশি করে। এই সময় দেখবেন বাড়িতে স্যাঁতসেঁতে ভাব থাকে, তার জন্য প্রত্যেক দিন ফিনাইল দিয়ে ঘর পরিষ্কার করুন। বিছানাপত্র পরিষ্কার রাখুন। বাচ্চার জামা কাপড় কাচার পর ডেটল জল দিয়ে ধুয়ে রোদ্রে যেন শুকাতে দেবেন। আর ভিজে জামা কাপড় বা স্যাঁতসেঁতে জামা কাপড় যেন একদমই পরাবেন না। আর বাচ্চার খাবারের প্রতি বিশেষ নজর রাখুন, বাইরের খাবার খেতে দেবেন না, বাড়িতে রান্না করা খাবার খেতে দিন। প্রচুর জল খাওয়ান, পারলে পিউরিফাইড জল খাওয়াবেন, কারণ বাচ্চাদের প্রতি একটু যত্ন বাচ্চাদেরকে সুস্থ রাখবে আর খেলতে খেলতে ওরা বড়